না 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 বন্ধুগণ, তুমি যদি এই ভিডিওটা দেখার পর তোমার মনে যদি একটা প্রশ্ন জাগে যে মেয়েটার হয়তো শ্বাসকষ্ট আছে, তুমি বিরাট বড় ভুল করছো। আর এখনকার দিনে মেয়েরা রাস্তার মধ্যে শ্বাসকষ্টের জন্য তর পায় না, এখন ভিডিও বানানোর জন্য তর পায়। এটা হচ্ছে নাচের স্টেপ। না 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 না, তুমি যদি ভেবে থাকো মেয়েটা হয়তো বৃষ্টির জলে ভিজছে, আমি কি একটু ছাতাটা ধরি, তুমি ভুল করছো লেওরা। এটা হচ্ছে বৃষ্টির মধ্যে নতুন ট্রেন্ডিং ভিডিও বানানোর স্টেপ, যেটা তিনি এখন করছে। ঠিক আছে, समझ रहे हो? কি বন্ধুগণ, চিনতে পারছো না? এবার অনেকে জেনেই ফেলেছো। সে তখন ছিল ছোট্ট শিশু এবং কচি কচি দুটো মন, ঠিক আছে। আর এখন সে হয়ে গেছে বড় শিশু, তার নাম হয়ে গেছে এখন জিমরা 786। চলুন বন্ধুগণ, কিছু একটা করা যাক আজকের এই ভিডিওতে। কেননা বন্ধুগণ, আজকের এই ভিডিওতে কথা বলতে চলেছি এরকম কিছু ক্রিয়েটার্স দিনে। প্রথমে আছে আমাদের টিয়া দিদি, তার সাথে আছে জিম রয়, এবং তার সাথে আছে একটা কচি কাঁচা বৌদি। চলো বেশি কথা বলবো না, নামটি আমার প্রদীপ, না দিছে কোনো দ্বীপ। তো চলুন শুরু করে নতুন একটা ভিডিও এবং তার সাথে কিছু স্যাটেল ক্লিপ। চলো শুরু করা যাক। মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা। টিপতে ঝুলে যাবে, কিন্তু তবুও অসুরের মতন টিপে থাকার নামই হলো আখাইকা চোদা বয়ফ্রেন্ড। না মানে 12 বছর পর যখন একটা ছেলে একটা মেয়ে পায়, সেটা সুস্পষ্ট মেয়ে, বড় বড় মনওয়ালা মেয়ে, তাহলে সে কি আর থাকতে পারে? টিপতে ঝুলে যাবে, তবুও সে টিপবে। ঠিক আছে না? একদম বাম্পার মারছেন এবার। একেই বলে কাউরির উপর ভরসা না করে সেই জিনিসটা নিজেই করে নাও। অন্যান্য বৌমাদের মতো টিয়ার ইচ্ছে ছিল তার শাশুড়ি মা নতুন বৌমার মুখ দেখার সময় সোনার আইসটি দিয়ে আশীর্বাদ করবেন, কিন্তু তো বন্ধুগণ, আমাদের এই বাংলার জগতে না এই একটা মহিলা, ঠিক আছে, যে কানতে না বিরাট পারে, কান্না করতে এতটা ভালো পারে না। তুমি কি পারবো লেরা? তোমার যদি একটা দামি জিনিস হয়ে যায়, তবুও তুমি যে কান্নাটা করতে পারবে না, সে একটা সামান্য জিনিসের জন্য কান্না করে। এবং সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো তার বিয়ের সময় তার শাশুড়ি একটা সোনার আইসটি দিয়ে তাকে সে মুখ দেখেনি, তার জন্য সে কান্না করছে। এটা কোনোদিন ভাবা যায় লেওরা? একটা ধাতু যে জিনিসটার জন্য কাঁদছে, মানে কে রে এরা? এখন সে তার নিজের ইনকামের টাকায় সে এখন বানিয়েছে, তার জন্য সে খুশি, ঠিক আছে, প্রাউড ফিল করো। কিন্তু এইভাবে একটা সাধারণ একটা জিনিসের নিয়ে এত সুন্দর তোমার একটা হট মার্কা শাশুড়ি তুমি রয়ে গেলা। শাশুড়িকে দেখতে চাও তোমরা? এই দেখো, ও শাশুড়ি হলো একদম হাই লেভেলের শাশুড়ি হলো মুসুরির ডাল, ঠিক আছে, হালকা করে দিলেই পড়ে যাবে। না মানে মন কিছু না, চেষ্টা করে দেখতে পারো। তো বন্ধুগণ, এই হচ্ছে আমাদের ফিমেল শিপ। সে এখন কৈলাসে বসে সাজুগুজ করছে আমাদের এই পৃথিবীতে, না মানে আমাদের মধ্যে আসবে বলে, ঠিক আছে। তো এখনকার দিনে যা বোঝা গেল, মেয়েদের আর বলবো না যে সাজগুজ তোরা করিস না বা করো না, কারণ এখনকার দিনে শিবরাও সাজে, আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। অং বং ভালো জানে। তো দিদি সবই তো বুঝলাম, কাপড় কাঁথা সবই ভিজে গেছে, গানের মাধ্যমে তুমি বললা, কিন্তু তোমার যে জলটা আমি দেখতে পাচ্ছি, জলটাকে নিয়ে আমার খুব ডাউট হচ্ছে। কি জল ওটা? জলের কালারটাও কিরকম জানো, আমার হিসুর মতন। এমন আমি একটু হিসু করে আসলাম, কালারটা এরকমই ছিল। ওরা এটা দেখো, গায়ে মায়ে তো ঝরিয়ে দিচ্ছ, দেখে তোকে একটু ঝরাও। ওরা মুদ্রা তো দিয়েছে নাকি তোমার বাচ্চাটা? দেখো बाबू आप क्या खा रहे हो अभी आप? आज मटन और फ्राइड राइस खा रही हूँ। मैं दो मुझे दो प्लीज दो जाओ ना तुम। আরে দিদি, বাচ্চাটা দুধু খাবে, দুধুটা খাইয়ে তারপরে নিজে খাও। আর দুদিন হিন্দি ক্লাসে যাওয়ার পর এরকম হিন্দি সবাই বলে। আমি জানি হিন্দিটা সেই লেভেলে তুমি দিয়েছো, আর বাচ্চাটাকে বেশি তোর দিও না, বাচ্চাটাকে দুধু মুধু দিয়ে তারপরে তুমি খেতে বসো, না মানে ফ্রিজ থেকে কাপড় খুলে না। ছি, আমি ওইসব ভয় বলি না, ঠিক আছে, এটা চিনি ধর। তো বন্ধুগণ, প্রথমে শুরু করেছিলাম যাকে নিয়ে, তাকে তো শেষ করা যায়, তাই না? তাকে নিয়ে এটা শেষ করতেই হবে। তো তালতলার মধ্যে এটা সেরকম কিছু হচ্ছে না। এটা হচ্ছে তালতলা, একটা ফেমাস জায়গা যেখানে মানুষ এখন যাচ্ছে পোদ নাচাচ্ছে, এবং তার সাথে মাকে নিয়ে যাচ্ছে, বাবাকে নিয়ে যাচ্ছে। আমরা সাধারণ কি দেখি, স্কুলে গেলে গার্জেন কল করলে বাবা মাকে নিয়ে যায়, কিন্তু এখনকার দিনে কি হয়, কোনো একটা জায়গা থাকবে তালতলা মালতলা নামক, সেখানে গিয়ে মাকে দাঁড় করিয়ে, মা সামনে ক্যামেরা ধরবে, মায়ের সামনে মেয়ে নাচবে, সেটা মা দেখবে এবং ক্যামেরা শুট করবে। এখনকার দিনে এটাই হচ্ছে লেওরা। তুমি কি দেখছো? তুমি এখনো কচি আছো লেওরা, বড় হও। তো
বন্ধুগণ এই ছিল আজকের একটা ভিডিও, জাস্ট অল্প করে দিলাম। তো দিদি তোমাকে আবার দেবো, তুমি টেনশন করো না, প্রদীপ তোমার জন্য সবসময় মন উজাড় করে দেয়, না মানে ভালোবাসা। বন্ধুগণ চলো আজকে মতো এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কালকে আমার ভিডিও দেখবা এবং কমেন্টে কিছু জানাবা, ফিডব্যাক জানানোটা খুবই প্রয়োজন লেওরা। তো চলো দেখা হচ্ছে কালকের নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রথমে বলে দিয়েছি। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনই করে ফেলো লেওরা, কেন সময় নষ্ট করছো? এখানে যা পাবা তুমি অন্য কোথাও পাবা না, খুঁজে দেখো লেওরা। তো ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিয়েছি আমি জানি, বেল আইকনটা ক্লিক করে দাও। চলো দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যান্ডেল মারবেন, ঘুমাবেন। চলো দেখা হচ্ছে, নমস্কার।